হ্যালো ভিউয়ার্স, টিটিএস এর পক্ষ থেকে আমি তুহিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো চলে আসলাম আপনাদের মাঝে আজকে সম্পূর্ণ আবার নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে দেখাবো একটি গাজি মোটর। এই গাজি মোটরটি চলতে চলতে হঠাৎ করে ভিতর থেকে ধোঁয়া বের হয়ে গেছে, আমার মোটরটি জাম হয়ে গেছে, ঘুরছে না। এখন আমরা দেখব আসলে কি কি সমস্যার কারণে এই মোটর থেকে ধোঁয়া বের হয়েছে এবং ঘুরছে না বা নষ্ট হয়ে আছে। তাহলে চলুন আর দেরি না করে আমরা সম্পূর্ণ কাজটি দেখে নিই। সো ভিউয়ার্স, সর্বপ্রথম আমি মোটরের যে টার্মিনাল বক্সটি সেটি খুলে নিচ্ছি। এরপরে দেখব আমি কয়েলের যে অবস্থান, আসলে কি অবস্থায় আছে কয়েল এবং ক্যাপাসিটর কানেকশনটি। তাহলে দেখুন আমার এখানে খোলা শেষ। আসলে এই যে দেখেন কি অবস্থা, এখানে ক্যাপাসিটরটি সম্পূর্ণরূপে ফেটে বের হয়ে গেছে, আগুনের ফুলকি এখান থেকে বের হয়ে। ক্যাপাসিটরটি সহজে খোলা যাচ্ছে না, তো আমি এখন একটি স্ক্রুড্রাইভার নিয়ে নিব। স্ক্রুড্রাইভার দিয়ে প্রেসারের মাধ্যমে আমি এটি খুলব। ঠিক আপনারা একইভাবে এই ক্যাপাসিটর বা খুলে নেবেন কয়েলগুলি। তো দেখেন এখানে সবগুলি কয়েল, এটি আছে গাজি মোটর, পাম্প মোটর। এটি কয়েলের যে অবস্থানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কয়েলগুলি এখানে উপর থেকে দেখা যাচ্ছে পুড়ে গেছে। এখন আমি ব্যাক কভার যেটি আছে ফ্যান কভার খুলে নিচ্ছি, এরপরে পাখাটা খুলে নিব। এখন বডির সাথে যে স্টেটরটি আটকানো আছে সেটি আমি খুলে নিচ্ছি। আমি ভিডিওর সুবিধার জন্য একটু ফাস্ট করে নিয়েছি। তো আপনারা একই পদ্ধতিতে এই স্টেটরটি খুলে নেবেন। খোলা শেষ আমি একটু আঘাত দিয়ে নিব। এই যে দেখেন কত সুন্দরভাবে আমার স্টেটর থেকে রটরটি আলাদা হয়ে গেছে। দেখেন কত ময়লা এখানে। আসলে আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে প্রচুর যে ময়লা, যেহেতু এখানে যে পোড়া অংশগুলি, সেই পোড়া অংশগুলি এখানে বের হয়েছে। তো দেখা মতে এখানে কয়েলে কোনো সমস্যা হয়নি, শুধুমাত্র লিডগুলি পুড়ে গিয়েছে। আমি এখন লিডগুলি পরীক্ষা করে নিব। এখানে রানিং এবং স্টার্টিং কমন করে একটি লিড বের করা আছে এবং বাদবাকি রানিং এবং স্টার্টিং অপর দুইটি লিড, মোট তিনটি লিড আমি এখন একটু পরীক্ষা করব সিরিজ দিয়ে। তার আগে তারটি একটু সুন্দরভাবে কেটে নিচ্ছি যাতে আমার পরীক্ষা করতে সহজ হয়। তো এখন আমি একটি টেস্ট ল্যাম্প বা সিরিজ দিয়ে আমি এখানে চেক করে নেব। আসলে চেক করে নিচ্ছি কয়েল টু কয়েল লাইন পাই কিনা, গ্রাউন্ড বা বডি আছে কিনা। তো দেখলাম আমার এখানে কোনো বডি নাই, শুধুমাত্র আমার এখানে লিড কানেকশন করলেই আশা করি হয়ে যাবে। তো আমি লিড কানেকশন করে নিচ্ছি এবং কানেকশনের জায়গায় নির্দিষ্ট এম্পিয়ারের টিউব ব্যবহার করতে হবে, তা নাহলে শর্ট সার্কিটের সম্ভাবনা থাকবে, আবার কয়েলের সাথে লেগে যাবে। তো এখানে আমার লিড কানেকশন করা শেষ। এখন আমি লিডগুলি বের করে নিচ্ছি। এই লিডের এখানে যে কালো তারটি আছে এটি হবে আমার যেই কমন বার করা হয়েছিল সেই কমনের তার, এবং বাদবাকি লাল দুটি, একটি রানিং অপরটি স্টার্টিং। এখন আমার লিডের যে অংশগুলি আছে সেই অংশগুলি আমি সুন্দরভাবে কট সুতা দিয়ে টেপিং করে নিব। ঠিক আপনারাও টেপিং করে নেবেন। টেপিংয়ের শেষে আমি বার্নিশ করে নির্দিষ্ট হিটে এটি শুকিয়ে নিব। তো আমি কাজের সুবিধার জন্য টেপিংটি করে নিয়েছি। এখন লিডগুলি আবারও একটু পরীক্ষা করে তারপর আমি এখানে বার্নিশ দিয়ে দিব। তো এখন আমি বার্নিশটি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার সামান্য কিছু জায়গায় স্পট পড়ছে এবং লিডগুলি সম্পূর্ণরূপে পুড়ে গিয়েছিল, তো এখন আমার যে জায়গাগুলি স্পট পড়েছিল এবং লিডগুলি সমস্যা হয়েছিল, আমি নতুন লিড সংযোগ দিয়েছি, সেই সমস্ত জায়গায় আমি এখন বার্নিশ করে দেবো। যেহেতু এখানে নিটো সুপার বার্নিশ নিচ্ছি, আপনারা যে কোনো কোম্পানির বার্নিশ ব্যবহার করতে পারেন আপনাদের সুবিধা মতো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অলে দিয়ে রাখবেন। তো দেখেন আমার এখানে বার্নিশ করা শেষ, শুকিয়ে নিয়েছি। এখন আমি এখানে ফিটিং করে দিব। স্টেটরটি ফিটিং করার পর আমি মোটরটি চালু দিয়ে নির্দিষ্ট এম্পিয়ার পরীক্ষা করব। সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনাদের দেখিয়ে দিব। তো এখন আমি এখানে যে বোল্টগুলি পাম্প সাইডের সাথে লাগিয়ে নিচ্ছি এবং নির্দিষ্ট পরিমাণ টাইট দিয়ে নিচ্ছি। এরপরে ব্যাক সাইড যে ব্যাক কভার, সেই ব্যাক কভারের অংশটি লাগিয়ে নিব। তো আপনারাও নির্দিষ্ট পরিমাণ টাইট দিয়ে নেবেন এখানে। তো দেখেন এখন এখানে যে বিয়ারিংয়ের যে একটা স্প্রিং ওয়াশার বা চুরি থাকে যেটা বলে, সেটি দিয়ে আমি ব্যাক কভারটি লাগিয়ে নিচ্ছি। একটু হ্যামার দিয়ে আমার পজিশন মতো যে এখানে পিটিয়ে নিতে হবে।
তা নাহলে সহজে বসবে না, যেহেতু বিয়ারিংয়ের হাউজিং একটু টাইট থাকে। তো এখন আমি ব্যাক কভারটিও লাগিয়ে নিচ্ছি। তো দেখেন আমার এখানে কভার লাগানো শেষ। আমি কানেকশনটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমার কমনে নিউট্রাল দিয়েছি এবং দুটি লাল, এই লাল দুটির ভিতর দিয়ে যেটি আমার রানিং আছে সেটি থেকে আমি ফেজ লাইন নিয়ে নিয়েছি। এখন একটি ডিজিটাল ক্লিপ অন মিটার ব্যবহার করছি, আসলে কত এম্পিয়ার কারেন্ট বহন করে আমি এখানে 2 থেকে 20 এম্পিয়ারে সিলেক্ট করে নিব। তো সিলেক্ট করা শেষ। তো এখন দেখেন এখানে 00 দেখা যাচ্ছে এম্পিয়ার। আমি যে কোনো একটি তারে এটি দিয়ে দেবো। আমি লাল তারটি বেছে নিয়েছি। তো এখন আমি আমার এই যে পাওয়ার কর্ডটি সংযোগ দিয়ে দেখব আসলে আমার এই মোটরটি স্টার্ট হয় কিনা এবং কত এম্পিয়ার বিদ্যুৎ নিচ্ছে। সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনাদের দেখাবো। দেখেন কত সহজভাবে মোটরটি আমার রান করছে এবং এম্পিয়ারটি আমি একটু দেখানোর চেষ্টা করব। এই যে আমার কুলিং ফ্যান সুন্দরভাবে ঘুরছে। এম্পিয়ার আছে 1.074562 বিভিন্ন রকম, কিন্তু আমার মানে 1 এম্পিয়ার কারেন্ট বহন করছে। লাইনটি আমি খুলে নিচ্ছি। দেখেন আমার ফ্যান ঘোরা বন্ধ হয়ে গেছে, এম্পিয়ার 00 এম্পিয়ার। আবার আমি চালু দিয়ে দেখব আসলে একই রকম এম্পিয়ার নেয় কিনা। তো এখন আবারও চালু দিলাম, একই রকম এম্পিয়ার, তার মানে আমার কাজটি সম্পূর্ণ হয়েছে। তো আপনারা তো দেখলেন কত সহজ পদ্ধতিতে একটি পাম্প মোটর মেরামত করতে হয়। আসলে পাম্প মোটরের শুধু যে কয়েলগুলি পুড়ে যাবে এমনটি নয়, বিভিন্ন রকম সমস্যা হতে পারে, যেমন ক্যাপাসিটর নষ্ট হয়ে যেতে পারে, জ্যাম হয়ে যেতে পারে। তো সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।